ছুটি করলে তখন বলবো ওই দেখো ভিডিও ছাড়তে পারছে, কাজে আসতে পারেনি। ভিউজ আসছে, কোনোই টোটালি ভিউজ আসছে না। তারপর সাবস্ক্রাইবার হয়েছে 8খানা সাবস্ক্রাইবার হয়েছে। কাউকে বলিনি তো, ভাই বোন টোন কাউকে বলিনি। বোন বলে তো চ্যানেলটা পাঠা, আজকে না পারো চ্যানেল মনিটাইজ হলে তবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা শুরু করছি। তো বাড়ি ফিরেছি 4টে নাগাদ, এসে ঘুমিয়ে পড়েছিলাম। মুখ দেখে বুঝতে পারছো মুখটা একটু ফুলে ফুলে গেছে। তো খুব ক্লান্ত লাগছিল আজকে অফিস থেকে ফিরে, কারণ গতকাল রথের মেলায় গিয়েছিলাম। তো ফিরে অনেকটাই রাত হয়ে গেছিলো ঘুমাতে, আর ভোরবেলা উঠে পড়েছি, ঘুমটাও ঠিকঠাক হয়নি। তো তার জন্য ফিরে খুব ঘুম পাচ্ছিল। তো একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, ও বললো একটু ঘুমিয়ে পড়ো, উঠে পরে কাজ করবে। তো ঘুমিয়ে পড়েছি, তারপরে হঠাৎ করে ঘুম ভেঙে গিয়ে দেখছি যে 6:30 বেজে গেছে। তো তাড়াতাড়ি করে উঠে পড়েছি, উঠে পড়ে ভাবলাম অনেক, আর ঘরের অবস্থা দেখাচ্ছি কি অবস্থা হয়ে আছে চারিদিকে। তো অনেক কাজ বাকি আছে। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো, আমি চলো কাজগুলো সেরে নিই। চলো আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, অনেক জামা কাপড় জমে আছে, এগুলো ভাঁজ করে সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রেখে দিই, তারপরে বাকি কাজ করবো। ঝগড়ু চলে আছে ঘরে, না ঝগড়ু চলে আছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, ভেবেছিলাম আজকে ভিডিও বানাবো না, থাক আগে বানাবো। কিন্তু ভিডিও ভেবেছিলাম বানাবো না, আগে বানাবো। কিন্তু উঠে দেখছি আর একটা ভিডিওতে কতগুলো ভিউজ এসেছে। আচ্ছা, তুমি কমেন্ট করেছো অনেক। ইউটিউবে না ফেসবুকে? ইউটিউবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তাই জন্য কি কমেন্ট করেছো? ওই যে কি লিখেছে, একজন লিখেছে আমি ওই চ্যানেলটা আর ভিডিও ছাড়ি না, তুমি জানো? নতুন চ্যানেল করেছি। আচ্ছা। আর ওই চ্যানেলটা কেন ভিডিও ছাড়ি না, কারণ আমি ওটা অফিসে সবাইকে দেখিয়ে ভুল করেছি চ্যানেলটা। কারণ তো আমি যদি বাড়ি থাকি বা বাড়ি থাকলে ছুটি করলে তখন বলবো ওই দেখো ভিডিও ছাড়তে পারছে, কাজে আসতে পারেনি। তারপরে বলে তাড়াতাড়ি চলে আসবো বলে বলবে হ্যাঁ গিয়ে তো ভিডিও বানাবে, এই করবে সে করবে। ওই জন্য ভাবলাম যে ওদেরকে দেখাবো না, ভিডিও করে অফিসে না দেখানোই ভালো, কাউকে বলবো না বলে আমি ওই চ্যানেলটা বন্ধ করে দিয়েছি, তাই ভিডিও ছাড়ি না। আমি নতুন একটা চ্যানেল করেছি, প্রথম কয়েকদিন এই তো 2 সপ্তাহ মতো হলো করেছি। প্রথম দেখি ভিউজ আসছে, কোনোই টোটালি ভিউজ আসছে না। তারপরে আজকে দেখছি না অনেকগুলো ভিউজ এসছে একটা ভিডিওতে। সাবস্ক্রাইবার হয়েছে 8খানা সাবস্ক্রাইবার হয়েছে। কাউকে বলিনি তো, ভাই বোন টোন কাউকে বলিনি। বোন বলে তো চ্যানেলটা পাঠা, আজকে না পারো চ্যানেল মনিটাইজ হলে তবে পাঠাবো। তবে পাঠাইনি। এই হনুমানগুলো তোরা দেখ ঘুরু করছিস না। তো চলো আগে ঘরটা ঝাঁট দিয়ে নিই, তারপরে জলের বোতলগুলো খালি পড়ে আছে ওগুলোও ভরে নেব। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে কিন্তু 2টো সুন্দর সুন্দর রান্না করব। তো তোমরা দেখো, নতুনত্ব একটু রান্নাটা। তো কখনো করেছো কি আমাকে কমেন্টে জানাবে। তো বেগুন দিয়ে মাছের ঝাল করব। তো
তো মাছের ঝাল, সেই যে তেলাপিয়া মাছ তোমাদেরকে কয়েকদিন আগে দেখিয়েছিলাম, তো সেই মাছটা এখনও রান্না করিনি। কিছু কিছু ভেজে ভেজে খেয়ে নিয়েছি ভাত দিয়ে, আর কয়েকটা পিস রয়েছে সেটাই আজকে। আর ভাবলাম ফ্রিজের মাছ, ওটা আর ঝোল করলে ভালো লাগবে না, তো বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি করব। তো চলো, তো রেসিপিটা দেখে নাও। তো প্রথমে বেগুনগুলো কেটে নিয়েছি। এটা খুব বড় সাইজের বেগুন নয়, তাই যেহেতু আমি ওই জন্য মাঝখান থেকে ছিঁড়ে দুফালি করে করলাম, কারণ ভাজলে এটা আরও চুপসে যাবে, তো ওই জন্য এরকম করে কেটেছি। তো এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ ছিল এটা। তো আর একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছিলাম। আর উপরে আমি মাছগুলো ভেজে নিয়েছি আগে। তো মাছগুলো ভেজে নিয়ে আর এদিকে আমি তরকারিটা মানে আগে কাটাকুটিগুলো করে নিচ্ছি। ওদিকে মাছ ভাজাটা হচ্ছে, আমি কাটাকুটিগুলো করে নিচ্ছি। তারপরে তোমাদের তরকারিটা কেমন করে করি সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো, বেগুনগুলোর মধ্যে আগে নুন হলুদ মাখিয়ে নিই। তো এখানে একটু লবণ দিয়েছি আর একটু হলুদ দিয়ে ভালো করে বেগুনটা মাখিয়ে নেব। মাখিয়ে তারপরে ভালো করে বেগুনটাকে ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে খানিকটা তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে বেগুনগুলো একটু জল ছিল বলে তেলটা ঠিক যাচ্ছিলো, আমি ওই জন্য দূরে সরে গেছি। তো আগে বেগুনগুলো চলো ভেজে নিই ভালো করে। একটা প্রথমে উল্টো দিক করে দিলে না বেগুনগুলো মানে ফাটে না, আর সোজা দিক থেকে দিলে প্রথমে দেখবে বেগুনগুলো কেটে যায়। তো বেগুন যখনই ভাজবে তখন আগে বেগুনের পিছন দিকটা দিয়ে দেবে। তো এখানে বেগুন ভেজে তুলে নিয়েছি, তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে আমি টমেটোটা দিয়ে দিয়েছি। তো এটাও আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে তারপরে সর্ষে বেটেছিলাম খানিকটা, তো সর্ষে বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকে ভাবো যে সর্ষে বাটা তেলের মধ্যে দিয়ে কষালে তেতো হয়, তো কিন্তু না, সর্ষে বাটা তেলের মধ্যে দিয়ে কষালে তেতো হয় না। তোমরা কষানোর পদ্ধতিটা জানো না, তাই জন্য তেতো হয়। তো কখনোই সর্ষে বাটা মানে ছিবড়ে করে বাটবে না, একটু মিহি করে বাটবে, তারপরে তেলের মধ্যে দিয়ে কষবে, দেখবে টেস্টটা অন্যরকম হয়। তো ভালো করে কষানো হয়ে গেছে, মশলা টশলা দিয়ে এখানে জল ঢেলে দিলাম। তো জলটা এখানে ফুটে গেলে আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো এই কটা মাথা আর একটা লেজা ছিল, বাকি সব মানে লেজাগুলো ভেজে ভেজে খেয়ে নিয়েছি। তারপরে এই কটা বেঁচে ছিল, এই কটাই ঝাল করে নিয়েছি। তো বেগুনগুলোও দিয়ে দিলাম এর ওপর দিয়ে, তারপরে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ ঢাকা খুলে আবার কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিলে না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, তো কাঁচা লঙ্কাটা দিয়ে রেখে দিয়েছি। তো ওই তরকারিটা তো হয়ে গেল। এবার আরেকটা তরকারি করে নিচ্ছি, ঢ্যাঁড়সের তরকারি। এই তরকারিটা সত্যি বন্ধুরা মানে না খেলে তোমরা বিশ্বাস করবে না, এত সুন্দর হয়েছিল আমি নিজেও ভাবতে পারিনি। এটা আমি একজনের কাছ থেকে শুনেছিলাম, তো কখনো আমি বানাইনি। তো আজকে ভাবলাম সবসময় তো ভেন্ডির ঝাল চচ্চড়ি বানাই, তো দেখি এরকম বানিয়ে একটুখানি কেমন লাগে খেতে। তো সত্যি আমি ওর কথা শুনে যে মানে রান্নাটা করেছি, এত ভালো হয়েছে, তোমরা কি বলবো, তোমরা বানিয়ে খেও বাড়িতে, একবার আমার কথা শুনে বানাও রান্নাটা, দেখবে মানে সত্যি এর স্বাদ অন্যরকম স্বাদ হয়েছিল একটা। তো ও খুব বলেছে যে এই রান্নাটা খুব ভালো হয়েছে, তোমার নতুন ধরনের এক্সপেরিমেন্ট, এটা ভালো হয়েছে। এর কিছুদিন আগে একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, তো ওই তরকারিটা বাজে হয়েছিল খেতে, তো আমাকে বললো আজকে এই তোমার নতুন ধরনের এক্সপেরিমেন্ট ভালো হয়েছে খেতে। তো যাই হোক, কখনো কখনো খারাপ হয়ে যায়, যে যত ভালোই রান্না করি না কেন আমরা, অনেক সময় রান্না খারাপ হয়ে যায়। যতই ভালো তেল মশলা দিয়ে রান্না করো না কেন, তাও রান্নার সেই স্বাদটা আসে না।
কখনো দেখবে তোমরা তেল মশলা কম দিয়ে কিছু না করে নর্মাল একটা সিম্পল তরকারি করে দেখবে, সেটা খুব ভালো হয়ে যায় খেতে। তো এখানে আমি গল্প করতে করতে বলে দিই, আমি ওর মধ্যে একটু বেসন দিয়েছি ভেন্ডিটার মধ্যে, আর হলুদ নুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। কারণ বেসনটা দিলে না এই যে ভেন্ডির মধ্যে একটা ভাজলে লালা টাইপের ভাব থাকে, ওই ভাবটা থাকবে না। তো এটা বেসন দিয়ে ভেজে নেওয়ার পরে তুলে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এটার মধ্যে একটু মশলাটা বেশি যায়। আর এখানে টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো এখানে চলো একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে জল দিয়ে গুলে নেব। গুলে এই মশলাটা আমি ওই যে ভাজছি যে কড়ার মধ্যে, এটার মধ্যে দিয়ে দেবো। তো এটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। তো রান্নার সবথেকে মেন পার্ট হচ্ছে এইটা, এই আলু। তো আলু হচ্ছে কি সেদ্ধ করে নিয়েছিলাম, আলু সেদ্ধ করে হাত দিয়ে একটু ম্যাশ করে দিলাম। তো এইটার জন্য তরকারির স্বাদটা একদম অন্যরকম হয়। তো এটা একদমই স্কিপ করবে না তোমরা, এই আলুটা দেবেই, নাহলে এই তরকারি সেই স্বাদটা আসবে না। তো আলু দিয়ে একটু নাড়াচাড়া করে ভেন্ডিটা দিয়ে দিলাম। ভেন্ডিটা দিয়ে ভালো করে, এটা তো যেহেতু ভেন্ডি ভাজা আছে, আলুও সিদ্ধ আছে, বেশিক্ষণ ফোটাতে লাগবে না, সামান্য পরিমাণ মতো জল দেবে। তো এখানে ফুটে গেছে, সামান্য একটু মিষ্টি দিয়ে দিয়েছি, দেন রেখে দিয়েছি। তো চলো এবার রুটি করে নিই। আর ওই যে মাছের ঝালটা করলাম ওটা কালকের জন্য, অফিসে যাব যেটা নিয়ে যাব, ও সকালবেলা খাবে। তো আজকে রাতে রুটি খাবো ভেবেছি দুজনে। তো ওই তরকারিটা যে করলাম ওই তরকারিটা দিয়ে রুটি খাবো। চলো এখানে রুটিগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে 9টা রুটি করেছিলাম, ও ও 5টা খাবে বলেছিল, আর বাকি 3টে আমি খাবো বলেছিলাম। আরও একটা এক্সট্রা থেকে গেছিলো, পরের দিনকে খেয়েছিলাম। তো আমি 3টে দাও খেতে পারিনি, 2টো খেয়েছিলাম। তো আর 2টো, আর বাকিগুলোও খেয়েছিল, আর একটা ছিল। তো যাই হোক, আমি এখানে চলো রুটিগুলো ভেজে নিই। তো চলো রুটিগুলো ভাজা হয়ে গেছে, এবার খাবারগুলো নিয়ে নিই। আমি এখানে রুটি নিয়েছি, আর যে ঢেঁড়স আলুর তরকারিটা করলাম ওই তরকারিটা নিয়েছি, আর দই রায়তা করে নিয়েছিলাম শসা পেঁয়াজ দিয়ে, আর 1 গ্লাস দুধ নিয়ে নিয়েছিলাম। তো এটা আজকে আমার রাতের ডিনার। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের বন্ধুরা আমার পেজটাকে ফলো করে দিও।